আসসালামু আলাইকুম। আপনারা আমার হাতে একটি ব্যাটারি দেখতে পাচ্ছেন। এই ব্যাটারিটি হচ্ছে 6 ভোল্ট 4.5 এম্পিয়ার। তো এখানে যে সমস্যাটি হয়েছে সেটা হচ্ছে এই ব্যাটারিটি এখন আর চলতেছে না। এখন আমি চেষ্টা করব যে এই ব্যাটারিটি লবণ পানি দিয়ে ঠিক করা যায় কিনা, এবং ইউটিউবে অনেক ভিডিও দেখা যায় যেখানে আমরা দেখতে পাই যে লবণ পানির মাধ্যমে এই ধরনের ব্যাটারিগুলো ঠিক করতেছে। তো আমরাও এটা চেষ্টা করে দেখব যে লবণ পানির মাধ্যমে এটা ঠিক করা যায় কিনা, বা এই ব্যাটারিটি আবার তার কার্যক্ষমতা ফিরে পায় কিনা। যদি ফিরে পায় সেটা আপনাদেরকে বলবো, আর যদি ফিরে নাও পায় তাহলে আপনাদেরকে বলবো যে এই ভিডিওটি আসলে ফেক নাকি সঠিক। তো চলুন আমরা এটা শুরু করি যে এটা কিভাবে রিকভার করতে হয় বা এখানে কত পরিমাণে লবণ পানি দিতে হয় সেগুলো আপনাদেরকে দেখাবো। তো তার আগে আমরা এটা পরীক্ষা করে নিই যে ব্যাটারিটি আসলে কি ধরনের নষ্ট। ব্যাটারিতে আমরা দেখতে পাচ্ছি যে 6 ভোল্ট থাকার কথা। এখন আমরা মিটারে মাপবো যে এই ব্যাটারিটি কত ভোল্টেজে রয়েছে। এখানে আমি একটি মিটার সংযোগ করে নিচ্ছি। মিটারটি সংযোগ করার পর আপনারা দেখতে পাচ্ছেন 4 ভোল্ট দেখা যাচ্ছে। তো যেহেতু 4 ভোল্ট রয়েছে, অর্থাৎ এই ব্যাটারিটি মিনিমাম 4 ভোল্টের যে কোনো লোডকে চালাতে সক্ষম আছে বলে আমরা মনে করতেছি। তো চলুন একটি 4 ভোল্টের লোড এখানে দিয়ে দেখা যাক। একটি 4 ভোল্টের ডিসি মোটর এখানে সংযুক্ত করব। এটা হচ্ছে গিয়ার মোটর। তো আমরা এটা চেক করে দেখি যে এটা চলতেছে কিনা। দেখুন, এখানে 4 ভোল্ট আমরা দেখতে পেলাম, কিন্তু এখানে লোডের কিন্তু কোনো ক্ষমতা নেই, অর্থাৎ এই ব্যাটারিটি ভোল্টেজ একটু দেখালেও এটা কিন্তু কার্যক্ষমতা নেই কোনো। এখানে একটি 4 ভোল্টের মোটর কিন্তু ঘুরতেছে না। চলুন আমরা দেরি না করে এটাকে খুলে এখানে লবণ পানি দিয়ে চেক করি যে এই ব্যাটারিটি তার কার্যক্ষমতায় ফিরে পায় কিনা। অবশেষে অনেক কষ্ট করে আমি এটা খুলতে পেরেছি। খোলার পর এখানে দেখতে পাচ্ছেন ভিতরে 3টি পয়েন্ট রয়েছে, যেগুলোতে আমরা অ্যাসিড বা লবণ পানি প্রবেশ করাতে পারবো। এখন এই উপরের ঢাকনাগুলো খুলে নিচ্ছি। খোলার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে 3টি পানি প্রবেশ করার মতো জায়গা রয়েছে। এখন আমরা লবণ এবং পানি একসাথে মিশ্রিত করে এখানে প্রবেশ করিয়ে দিব এবং দেখব যে এই ব্যাটারিটি তার কার্যক্ষমতা ফিরে পায় কিনা। তার আগে একটি কথা বলে নেই, আমি এই ব্যাটারিটি কিন্তু বারবার চার্জ দেওয়ার চেষ্টা করেছি। 7 ভোল্ট, 8 ভোল্ট এবং 9 ভোল্ট পর্যন্ত দিয়ে আমি চেক করেছি। এই ব্যাটারিটি কিন্তু কোনোভাবেই চার্জ করাতে পারিনি। তো এখন আমি চেক করব যে লবণ পানি দেওয়ার পরে এই ব্যাটারিটি চার্জ হয় কিনা এবং তার কার্যক্ষমতা ফিরে পায় কিনা। চলুন আপনাদেরকে একটা বিষয় এখানে দেখাই। এই ব্যাটারিগুলোতে কিন্তু সাধারণত কিছু পরিমাণে পানি দেওয়া থাকে, কিন্তু আমি এই ব্যাটারিটি উল্টিয়ে কোনো পানি কিন্তু এখানে পাচ্ছি না। আপনারা দেখতে পাচ্ছেন তেমন কিন্তু কোনো পানি এখানে পাওয়া যাচ্ছে না। অর্থাৎ আমরা বুঝতে পারলাম যে এই ব্যাটারিটির পানি শুকিয়ে গেছে, যে কারণে ব্যাটারিটি তার কার্যক্ষমতা হারিয়েছে। তো এখন আমি এখানে নর্মাল কিছু পানি নিয়েছি, যেগুলো টিউবওয়েলের পানি। এখানে দেখতে পাচ্ছেন আমি এই পটের মধ্যে নিয়েছি। এই পানিতে আমি এখন লবণ দিব এবং একটি মিশ্রণ তৈরি করব। যেই মিশ্রণটির মাধ্যমে এই ব্যাটারিটি ঠিক করা যায় কিনা সেটা চেক করব। এগুলো হচ্ছে খুবই নর্মাল লবণ, অর্থাৎ সাধারণ যে লবণগুলো পাওয়া যায় সেগুলোই। এখানে আমি সর্বমোট 1.5 চামচ লবণ ব্যবহার করেছি এই দ্রবণটি তৈরি করার জন্য। আমি একটি সিরিঞ্জের মাধ্যমে ভিতরে পানি প্রবেশ করাবো। আচ্ছা, ভিতরে এক ধরনের গ্যাস তৈরি হয়েছে এবং যেটার গন্ধ আমি পাচ্ছি। আসলে ব্যাটারিতে কোনো প্রকার বিক্রিয়া শুরু হয়ে গেছে লবণ দেওয়ার কারণে। তো এখন আমরা এটাকে চেক করে দেখি যে এটা কার্যকর হয়েছে কিনা। প্রথমে আমি উপরের ঢাকনাগুলো এখানে লাগিয়ে দিই। আচ্ছা, এখন আমরা এই ব্যাটারিটি চেক করে দেখি যে এটা কার্যকর হলো কিনা বা এটার ভোল্টেজ কোনো প্রকার পার্থক্য হয়েছে কিনা। দেখুন, আমি এখানে ভোল্টেজ চেক করতেছি, এখনও সেই আগের মতো 4.0 ভোল্টে আমরা দেখতে পাচ্ছি। তাহলে এবার দেখা যাক যে এটা আসলে লোড ক্যাপাসিটি পেয়েছে কিনা। চলুন চেক করে দেখি। চেক করার জন্য আমি পূর্বের ন্যায় আবারও সেই মোটরটি এখানে ব্যবহার করতেছি এবং দেখতে পাচ্ছি আমাদের মোটরটি কিন্তু এখনও ঘুরতেছে না, অর্থাৎ এখনও পর্যন্ত এই ব্যাটারিটি তার কার্যক্ষমতা ফিরে পায়নি। তো এখন আমি ব্যাটারিটি চার্জে দিয়ে দেখব যেটা চার্জ হয় কিনা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি বিস্ফোরণের মতো ঘটলো আর কি। এখান থেকে যে গ্যাসটা সেটা বের হয়ে গেল এভাবে। তো পরবর্তীগুলো আমি খুলে দিলাম যে আসলে কোনো সমস্যা হয় কিনা তাই। তো এক্সপেরিমেন্ট যেহেতু করতেছি একটু রিস্ক তো থাকবেই।
এখন হচ্ছে সত্যিকারের কথা বলার পালা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি দুইটা পয়েন্ট এখানে লাগিয়ে রেখেছি ক্লিপের মাধ্যমে। এখানে আমি চার্জ দেওয়ার চেষ্টা করেছি ব্যাটারিটি, 7 ভোল্টে চেষ্টা করেছি, 8 ভোল্টে চেষ্টা করেছি, কিন্তু কোনোভাবেই এই ব্যাটারিটি আমি চার্জ করাতে পারিনি। তো আমি বুঝতে পারলাম যে আসলে এভাবে এই ব্যাটারিটি ঠিক করা সম্ভব না। আসলে ইউটিউবে এ ধরনের যত ভিডিও দেখা যায় সবগুলো আসলে ফেক। এই ব্যাটারিগুলো ঠিক করার যদি কোনো উপায় থাকে তাহলে সেটা খুঁজে বের করে আমি আপনাদেরকে জানাবো। সেজন্য অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।